আচ্ছা, মনকে বুঝি চিঠি পাঠানো যায় যেইখানেতে থাকে মনের কথা? নকশা কাঁথা লাল সবুজের আলপনাতে প্রকাশ করে কি মনের ব্যথা? প্রকাশ করা কি বাঞ্ছনীয়? নিয়ম লেখা বুঝি তাতে? হতাশাতে স্বপ্ন গাঁথি, বয়স বাড়ে ধিকে ধিকে। জানালা আছে একটা, তার কথাতেই খোলা, বড়ই কম আপনজন। সকাল দুপুর একলা হলে মন উথাল পাথাল করে সারাক্ষণ। এদিক পানে বুকের ভিতর জমবে হাজার তৃষ্ঠা, তাকিয়ে থাকে জমাট বাঁধার রুর। এদিক পানে নোনা জলের আঁতুর ঘর, ওদিক পানে